এনে ভালো করে একদম নিজের মানে ফুল মাইন্ড একদম এনার্জি নিয়ে যাবেন এখান থেকে। আমি একবারে 100% গ্যারান্টি সহ কয়ে দিই। বাত করতে और नहीं किसी के गुलाल देते बालक सुन रहा है हाँ 3টা বাজে এনে খাই রইছি আমি কোন সম্মান কেরাই 3টা বাজে আমরা মানে জানিতে যাবেন বেশি মানে আছে এর লগে মানে রাস্তাতে আইবান চলে আইডার জায়গা বাদে যাই এটা কইছে তেল দিতে খারাইছি রাত পয়সা আর কি ভালো লাগতেছে এখন সকল কোন একবার জামের তেল দুর্ঘটনা গাড়ি খারাপ হয়ে গেছে গামাকো কি বান হইলো পিকআপ নিতেছে না মানে অ্যাক্সিডেন্টের পারা যত হইছে কাম নিতেছে না তাহলে আপ তো মেলা রইছে রে বিপদ মাসে কোন কোন না হয় কেউ জানে না বিপদে পড়ে গেলে বুঝা যায়। আমরা এখন মানে শিলং যাবেন নিছিলাম কিন্তু আমাকে বাসটা একটা সমস্যা দিছে তার জন্য ফিরে মানে অন্য একটা বাসের মানে বন্দোবস্ত করতেছি। নতুন একটা ফ্রেন্ড তো ফ্রেন্ডটা আজকে আমি মানে লগ্নে হাই করে হাই গাইস, আমরা এখন শিলং আছি আর এখানে এসে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। তো এখানে ঘুরছি আর দেখছি জায়গাগুলো সুন্দর প্লেস। শিলং বহুত ভালো ঠাই, এখানে সবাই আসবেন আর জার্নি করে যাবেন। থ্যাংক ইউ। পাশে সেলফি মারার ব্যস্ত, ওরা সেলফি মারতেছে, কখনোকে একটা সেলফি মারবার চাইছিলাম, সেলফিটা ভাইরাল দিল। তো নেক্সট টাইমে চেষ্টা করেন আমি আপনাদেরকে একজন ব্যক্তির দেখাবো যে ব্যক্তিটা মানে ভালো একটা আর্টিস্ট, মানে মানুষের ছবি একদম হুবহু মানুষের ছবি আঁকে দেয়। তো সেই মানুষ হলো যে আমাদের মমিন আসলাম। হ্যালো, চাই পিকে জানা হ্যাঁ, একদম মজার ছবি আঁকে দেবো। আপনার যদি একটা পিকচার দেন একদম সেম টু সেম A to Z আপনার মতো হবো, আপনি আশ্চর্য হয়ে যাবেন গেছে এমন একজন নর্মাল একজন কোলাহান এবার করে আর্ট করে মানে বিশ্বাসের বাইরে হয়ে যাবে কথা না কথাটা। এটা হলো আমাকে বাস, তো এই বাসটা মানে সমস্যা হয়েছে গম পাই না, মানে গাড়ি আইগা না। তো তার জন্য আমরা ওয়েট করতেছি নেক্সট একটা গাড়ি আঙ্গন নিয়ে দিতেছে মানে আইতাছে, এখন তার জন্য ওয়েট করতেছি। সেটা আইব সব মালগাড়ি ঘুরছে, সেটা নিয়ে আমরা যাবো। তার জন্য মানে খুব সময় ধরে ওয়েট করতেছি, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। বড় পানির প্লেস সুন্দর, আমরা বড় পানি পাইছি। বড় পানির প্লেস ভিউ দেখেন তোলে কত দূরে দেখা যায়। আমরা এনে খারাইছি মানে এনে আমরা এখন ব্রেকফাস্ট করবো, এর দিকে আমরা যাবো এখন শিলং ফলস। তো দেখেন বড় পানির ভিউটা একটু দেখেন, ওটা হলো বড় পানির যেটা মেন প্লেস, ওটা হলো ওইখানে। আমরা ওখানে জানি আমরা তো মানে অন্য জায়গায় যাম, তো তার জন্য এনে আইছি, মানে এনে দাঁড়িয়ে আছি, সবাই এনে আছে। আমাদের বাস, এটা বাসটা খারাপ হয়েছিল, এটা চেঞ্জ করে নতুন বাস পাঠিয়ে দিয়েছে, এটা হলো নতুন বাস। তো আমরা বর্তমান আছি বড় পানি। এখন বড় পানি আমরা মানে ব্রেকফাস্ট করার জন্য এখানে বড় পানির মেন প্লেসটা হলো ওই দেখেন, দূর থেকে দেখা যায় না নাই, ওটা হলো মেন প্লেস। নেহরু পার্কও আছে, ওই পার্কে যাওয়ারও ইচ্ছা ছিল কিন্তু এখন যাবো না। আমরা তো এখানে যাওয়ার জন্য আসিনি, আমরা যেখানে যাওয়ার জন্য আমরা সেখানে যাবো। তো এখানে আমরা এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমাদের মেন জায়গায় যাবো যেখানে যাওয়ার জন্য আমরা আইসি। পারবো ফটো তো গ্রুপ ফটোটা উঠে নেই, ট্যুরের যেটা ফটো সেটা উঠিয়ে নেই আমরা। তো চলেন আমরা একটু ফটোটাকে উঠে নেই। মানে বড় পানির এখানে এখনো আছি, তো একটু আপনাদেরকে একটু দেখে দেই। এখানে ভালো মানে ভালো ভিউটা ভালো হয়ে দেখেন, ওইখানে দেখেন পিছনে কি মজা, ওখানে যাই আনলে মনে করি বেশি ভালো লাগতো। ওই যে এটাই হলো বড় পানির মেন প্লেসটা ওগুলো ওঠে নেই। আবার এই পিছনে দেখেন, ওই পিছনে যে ট্যাঙ্কি আছে ওরা সব ওরা অনেক গেছে, ওগুলো বুগালে একটু যায় দেখেন। আর ভিউটা একটু দেখেন, এটা হলো কি দারুণ লাগছে। পানিটা একদম হিউজিয়া কিচ্ছু দেখা যায় না, একদম ধোয়া কিচ্ছু দেখা যায় না। দেখেন দেখতে মানে একটু অসুবিধা হয়, ধোয়া একদম। তো এখানে টয়লেটের ব্যবস্থা আছে, কিন্তু টয়লেটের গেলে মানে পয়সা দেওয়া লাগে, টাকা দিয়ে লাগে, টাকা ছাড়া কিন্তু যাবে না, ফ্রি না। ভালো ফ্যাসিলিটি আছে কিন্তু ভিতরে গেলাম না, মানে ভিতরে গেলে আবার পয়সা চাই। বসেরা তামাম ফটো মারতেছে, ওদের ক্যামেরার মধ্যে একটা ফটো মারার ইচ্ছা ছিল, কিন্তু এখন ওরা মারবো না মারবো জানি না। তো ওদের বুগল একটু যাই দিয়ে একটা ফটো। ভালো লাগছে এই ভিউটা দেখে, তো মানে যাইবার মন চাইতেছে না, এত সুন্দর একটা পরিবেশ, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, কোনো ধরনের নোংরা এখানে ফেলানো যায় না। তার জন্য যে ডাস্টবিনের ব্যবস্থা আছে, ডাস্টবিনে ফেলার লাগে, যদি কোনো ফাঁকে ফেলায় কিন্তু বেজাল আছে, জরিমানা একদম 5,000 টাকা ফাইন। এখানে একদম পরিষ্কার। ফাইনালি এলিফ্যান্ট ফলসে পাইছি। এখন আমরা মানে বাসটা পার্কিং করবার নিছি, আমরা এখন নামছি। এখন আমরা একটু এখান থেকে ঘুরবো, আর যেটা আমাদের এলিফ্যান্ট ফলস যেটা ফলসটা আছে ওই ফলস দেখার জন্য এখন আমরা যাবো।
তো আমি যাব, সাথে আমার ভাই যাবে, সাথে আরও দাদা আছে অনেক, তারা সবাই যাবে। তো চলেন আমরা দিকে আসি, ফলসটা কোথায় আছে। এখন ভিতরে যাই, আমরা একটু ভিতরে যাই, যে জুলং আছে, জুলঙ্গনে যে দেওয়া আছে, এই জুলঙ্গনে দেওয়া আছে, জুলঙ্গে একটু উঠবো। তো জুলঙ্গে একটু বসি। বাহ, कैसा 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 फील हुआ, ওয়াও ওয়াও, বঢ়িয়া বঢ়িয়া লাগছে একদম। বঢ়িয়া ফলসে যাম এখন। এখন চলেন আমরা একটু ফলস দিয়ে ঘুরে আসি। এই যে এখানে ভালো ভালো বস্তু কিনা পাওয়া যায়, এখানে মানে দোকান গুনে ভালো ভালো বস্তু আছে, ডিজাইন ডিজাইনের, একদম মজার মজার, দেখলেই মানে পছন্দ হয়। তারপরে দেখেন দোকান সোকান, গেটের ভিতরে এখন যাই আমরা, যাইবেন এনে মানুষ পার্কিং আছে, এই সাইডেও জায়গা আছে, মানে এনে পার্কিং সিস্টেম জায়গা আছে। আর এই ওয়াটারফল এটা এদিকে গেলে ওয়াটারফল এলিফ্যান্ট ফলস, যেটা মানে আকর্ষণীয় দেখা লাগার জন্য, সেটাই আগে দেখেন, দেখার মতো একটা প্লেস। ভালো, এটাই দেখবার লাগার দৃশ্য। এলিফ্যান্ট ফলসের সবচেয়ে দেখবার লাগার দৃশ্য হলো এটাই আকর্ষণীয়। মানে এলিফ্যান্ট ফলসের সবচেয়ে দেখবার লাগা আকর্ষণীয় জায়গা ফলস যেটা হলো, মানে এটাই হলো সেই ফলস, যেটা সবচেয়ে দেখবার লাগার দৃশ্য, মানে এটাই। আরও একটা আছে, তিনটা ফলস আছে। এটা হলো 1 নম্বরটা, মানে ফার্স্ট ফলস, আর সেকেন্ড ফলস ওইদিকে আছে। তো সেকেন্ড ফলসে যাওয়ার জন্য এটা হইলো সিঁড়ি, এখান থেকে উঠতেছে যাইতেছে মানুষ, যাইতেছি সেকেন্ড ফলসে। তো সেকেন্ড ফলসটা একটু ডাউনে, একদম বহুত ডাউনে, মানে ডাউন, মানে দেখেন কত ডাউনে, বহুত ডাউনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে মানে যাওয়া লাগে। তো ডাউনে আমরা যাইবেন সেকেন্ড ফলসে। তো চলেন দেখাই সেকেন্ড ফলসটা কিরকম। ওই জায়গায় হলো সেকেন্ড ফলস, ওই জায়গা, ওই যে দেখেন ওখানে সিঁড়ি, কিন্তু ডাউনে, আরো ডাউনে, কত ডাউনে আছে দেখছেন বন্ধু। মানে যেটুকু আশা করছিলাম তার থেকে বেশি দেখলাম। ঝর্ণা, এত ঠান্ডা, আশ্চর্য, ভাবছিলাম না এত ঠান্ডা, কিন্তু হঠাৎ করে এখানে এসে দেখলাম এত ঠান্ডা, মানে পড়ার মানে হলো সেকেন্ড ফলস। এই যে এটা দেখতেছেন, এটা হলো সেকেন্ড ফলস, এইটা। আর এটা কিন্তু ডাউন দিয়ে এই সাইডে একদম, এই যে যাইতেছে। আর ওখানেও মানে আছে, মানুষ আছে, ওখানেও ভালো দেখবার লাগা জায়গা আছে। তো চলেন। তো ফাইনালি সেকেন্ড ফলস দেখালাম। এখন থার্ড ফলসটা আছে উপরে, একদম উপরের থেকে, আবার ওই দিকে মানে দক্ষিণে ডাউনে যাওয়ার লাগে। তো ওখানে যাইতেছি, ডাউনে গেতেছি। দেখেন ডাউনে ফটোশ্যুট করবো না, এরা ফটোশ্যুট করতেছে, ওই যে আমাদের ওরাও ফটোশ্যুট করতেছে, ওখানেও আছে। ও ভাই, কি দেখবার লাগা দৃশ্য, দেখেন কি মজার। আর দেখবার লাগা সৌন্দর্যটা একদম অনেক ভালো লাগছে, মানে যতটুকু আশা করছিলাম তার থেকে অনেকই বেশি ভালো লাগছে এই জায়গাটা এসে। ওই যারা সবাই এনে ফটোশ্যুট করবেন আছে, অনেক মানুষ আছে, বেলেগ ধরনের মানুষ আছে এখান থেকে। দেখেন বেলেগ জায়গারও মানুষ আছে, বেলেগ জায়গা থেকে হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটারফল, এটা হলো সেকেন্ড ফলস। থার্ড ফলসে এখনো যায়নি, ওই দিকে আছে, একটু পরে যাবেন থেকে। ওই যে ওইখান থেকে কি তাহলে, মানে কি শব্দ, আওয়াজটা তো মনে করে আপনারা শুনতে পারতেছেন। দেখেন একবার দেখবার লাগা আর কি ঠান্ডা, মানে বহুত ঠান্ডা এখানে যত পরিমাণে ভাবছিলাম যে ঠান্ডা হবো, তার থেকে একটু বেশি ঠান্ডা হইতেছে, মানে উপরে আরও ঠান্ডা। এমনি তো আমরা ডাউন আছি, তাও ঠান্ডা কম আছে। যদি না থাকি ওয়াটারফলসের মধ্যে এই যে আমাকে লোকাল আশে খেলানো নিচ্ছে, দেন ওয়াটারফলের মধ্যে পুরো মজা এনজয় নিতেছে, মানে ফুল এনজয় নিতেছে, ফুল পাওয়ার সুবিধা আছে। মানে লেডিস মানুষের জন্য একটা সুবিধা আছে, যদি আপনারা ফটোশ্যুট করবার জন্য মানে ড্রেসিং পাওয়া যায়, চুরি খারু মারু আগরম বরম, মানে শাড়ি, বহুত ধরনের বস্তু পাওয়া যায়। এই যে দিনের ছবিগুলো দেখতেছেন, এরকম ধরনের আপনি ড্রেসিং করে আপনি ফটোশ্যুট করতে পারবেন, অ্যাডিশনাল ড্রেস। হ্যাঁ, তো আপনি এনে দিয়ে ফটোশ্যুট করতে পারবেন, তার জন্য এক্সট্রা কিছু মানি দেওয়া লাগে। তো সেটা ওখানে কাউন্টার আছে, কাউন্টারে কিছু টাকা দিয়ে আপনি ড্রেসটা নিতে হয়, ফটোশ্যুট করার পরে মানে আবার ঘুরিয়ে দেওয়ার লাগে। তো যদি আসেন তাহলে এটার উপভোগটা একটু করবেন আপনারা, কারণ আমরা তো ছেলে মানুষ, আমাদের জন্য ব্যবস্থা নাই, তার জন্য আমরা দেখলে তো খুবই ভালো লাগে। দেখুন না কি মজার করে বড় মারতেছে, আর কি ঠান্ডা লাগতেছে, মানে মৌসুমটা খুব ভালো, একদম আচরিত। আমি তো এবার ভাবছিলাম না এরকম সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, কি গুনামুনা জায়গা, একবারে মানে ভেজালে নাগাল, এইবারে খুন্দি পাহাড় পর্বত, একবারে মানে দেখতে লাগে আর কি ভালো লাগে, খুব ভালো লাগছে। আপনারাও আইবেন, মানে এটা হলো এলিফ্যান্ট ফলস। যদি আপনারা আহেন
এনে ভালো করে একদম নিজের মানে ফুল মাইন্ড একদম এনার্জি নিয়ে যাবেন এখান থেকে। আমি একবারে 100% গ্যারান্টি সহ করে দিই। ও সব বস্তুই পছন্দ হয় নেবার মন করে, কিন্তু এত দামি বস্তু তো নেওয়ার মতো টেহা নাই। নিম বছর মজা খেলার জন্য সব আছে, ঈদি আছে, কাপড় সব আছে। যদি ভালো ভালো কাপড় কেনার জন্য যদি খাই বাজারের মতো একবারে, মানে এইগুলো এক ধরনের বাজারের মতো। আপনি এখানে ভালো ভালো বস্তু শপিং করা পারবেন। এই সাইডেও আছে, পিছনে এদিকেও আছে। মানে আপনি যদি ইচ্ছা করেন ভালো যেটা আপনার পছন্দ হয় আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। হোটেলের ব্যবস্থা আছে, এটা হোটেল আছে, এদিকে একটা হোটেল আছে, হোটেলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন।